সুপ্রিয় শিক্ষার্থী বন্ধুরা, মিষ্টি সকালে বাড়ির ছাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে জেনে নেব ভাওয়েল সাউন্ড ও এর 5 ধরনের উচ্চারণ। ও এর উচ্চারণগুলো ও, ও, অ, আ এবং উ। এই 5 ধরনের উচ্চারণ হয়ে থাকে। এখন কিছু উচ্চারণ জেনে নেই। BOLD, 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 nose, nose, নাক, bold সাহসী, bone যেটা হাড়। এরকম অনেকগুলো উচ্চারণ হতে পারে ও দিয়ে। এবার ও এর উচ্চারণ যখন অ হয়, কক, শোনা যাচ্ছে মোরগের শব্দ, কক, ডক, জাহাজ খাটা, ডল, পুতুল, হর্ন, সতর্ক ধ্বনি। এখানে ও এর প্রত্যেকটা উচ্চারণ অ এর মতো হয়েছে। এবার আসি ও সমান আ। খাম, COM, খাম আশা, ডভ, ঘুঘু পাখি, লাভ, ভালোবাসা, সাম, কিছু। এখানে আমরা যেগুলো খেয়াল করলাম ও এর উচ্চারণটা আ এর মতো হয়েছে। এবার আসি ও এর উচ্চারণটা যখন উ এর মতো হয়। বুক, ডু, টু, বুক বই, টু প্রতিবাদীকে, ডু করা। এখানে ও এর উচ্চারণগুলো উ এর মতো হয়েছে। যখন ওটা শুরুতে বসবে কোনো ওয়ার্ডের, তখন আমাকে খেয়াল করতে হবে ও এর উচ্চারণটা ও, অ এর মতো হতে পারে। যেমন অরেঞ্জ, ঠিক আছে। আবার ওয়ান, এখানে ও বা অ এর মতো হয়েছে। তো ধন্যবাদ সবাইকে।